বর্তমানে গরুর খাটাল করা ফার্মারদের কাছে যেমন প্রফিটেবল, তার পাশাপাশি কিন্তু মেন সমস্যা সেটা তার ফিড কস্ট। গরুর ফার্মে এমন কি সমস্যা রয়েছে যেটা ফার্মাররা সামলাতে পারছেন না, এবং সেটা সামলাতে গিয়ে তার ফার্মের বেনিফিট অনেক তার কমে যাচ্ছে, কস্টিং এর দিকে অনেক বেশি বেড়ে যাচ্ছে। তো এই কস্টিং কমানোর উপায় কি, এবং সেখান থেকে তারা ফার্মকে কিভাবে প্রফিটেবল ফার্মে নিয়ে যাবে, চলো সেই বিষয়টাই আজকের টপিক হোক। আজকের টপিক হচ্ছে গরুর ফার্মের ফিড কস্ট কিভাবে কমাবেন। যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটি ব্যবসা ঝুঁকি সাপেক্ষ। আমার সঙ্গে রয়েছেন সেলিম দা, কে মেশিনারির ওনার। কেমন আছেন দাদা? হ্যাঁ, ভালো আছি, আপনি আশা করি ভালোই আছেন। হ্যাঁ। তো ভিউয়ার, আমরা আজকে হাওড়া জেলার একটা বৃহত্তর ফার্মের মধ্যে এসেছি, যেটা হচ্ছে ইয়াসির ডেয়ারি ফার্ম। আমরা এসেছিলাম যে তার আন্ডারে এমন একটা ফার্ম রয়েছে যেখানে 300 ক্যাটেল রয়েছে, এবং সেই 300 ক্যাটেলের ফিড কস্ট তাদের এত বেশি হতো যে তারা এই ফার্ম চালাতে গিয়ে হিমশিম খেতেন, এবং তারা একটা দারুণ সলিউশন বের করেছিলেন কে মেশিনারির আমাদের সেলিম ভাই। চলুন সেলিম দার কাছ থেকে আমরা বিষয়টা জেনে নিই। তো আমি এই ফার্মটা যখন 6টা গরু থেকে শুরু হয়েছিল, আমি সেই 6টা গরু থেকে শুরু হওয়া ফার্মটা এখানে যাতায়াত করি। তো বন্ধুটা শুরু করেছিল অনেক শখের বেসে, মানে জাস্ট বাড়ির কিছু প্রয়োজনীয় দুধ পূরণ করার জন্য, চাহিদা পূরণ করার জন্য শুরু করেছিল। কিন্তু আজকে এটা একটা কমার্শিয়াল ডেয়ারি কাম এটা ফ্যাটেনিং ফার্ম। গরু যা দেখে মনে হচ্ছে তো প্রায় 300 কিলো, 400 কিলো, 500 কিলোর উপর এক একটা রয়েছে। বিশাল বড় গরু, যেগুলো সাধারণত আপনারা নর্মালি দেখতে পাবেন না। এই যে আমার পিছনে যে বিশাল বড় আকৃতির যে গরুগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো প্রায় 400 থেকে 500 বা এর থেকে পিছনে আরো বড় গরু 600 কেজির গরু আছে। তো দৈনন্দিন এদের যে খাবার লাগে, খাবারের খরচটা এটাই হচ্ছে একটা ফার্মের জন্য এখন সব থেকে বেশি খরচ। তো এই খরচটাকে মেনটেন করাটা কিন্তু এখন একটা ফার্মের জন্য সব থেকে বড় চ্যালেঞ্জিং। ঠিক, একটা ফার্মকে সাকসেসফুলি চালানোর জন্য কয়েকটা বিষয়ের দিকে খুব বেশি ধ্যান দিতে হয়। সেটা হচ্ছে আমাদের ক্যাটেল বলুন বা যে কোনো ফার্ম, তাদের হেলথের দিকটা, এবং তারপরে তাদের খাওয়ার খরচটা, তারপরে ম্যান পাওয়ারের যে দৈনন্দিন যে লেবার কস্ট। তো আমরা বিভিন্নভাবে লেবার কস্ট কমিয়ে থাকি, যেমন ধরুন মিল্কিং মেশিন আছে, তা থেকে দুধ বার করার খরচ কম হয়। আপনার যে কাউ ম্যাটগুলো যেগুলো রয়েছে, তা থেকে আপনার যে মেডিসিনের খরচ অনেক কমে যায়, গরু অনেক সুস্থ থাকে। তারপরে সব থেকে মেজর ব্যাপার যেটা দৈনন্দিন খরচ, সেটা হচ্ছে একটা ফার্মের যে ফিডের কস্ট, ওটা সব থেকে বেশি, কারণ এটা প্রতিদিন সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত প্রত্যেকটা পশুই খাচ্ছে। তো সেক্ষেত্রে সেই কস্টটা কমানোটা খুব ভাইটাল ব্যাপার। আচ্ছা, এই কস্টিং কমানোর অপশন কি? অপশন দেখুন, ব্যাপারটা হচ্ছে আপনি যদি একটা গুঁড়ো খাবার বা রেডিমেড ফুড যদি ক্যাটেল ফিড যদি মার্কেট থেকে কিনতে যান, তার যে কস্টিং আছে 30, 35, 40 টাকা করে কিলো, এইভাবে যদি খাওয়াতে চান তাহলে দেখবেন আপনি মার্কেট থেকে জেনুইন খাবারটাও পাচ্ছেন না, তাদের যে হেলথে যে ধরনের নিউট্রিশন সেটা রেশিওটা প্রপার ঠিক থাকছে না। তারপরে কথা হচ্ছে আপনার খরচও বেশি হচ্ছে। যদি আপনি ফিডটা নিজে তৈরি করেন, তাহলে আপনার ফিডের যে কোয়ালিটি সেটা আপনি মেনটেন করতে পারছেন, এবং লো কস্টে বানাতে পারছেন। কস্টিং এর ব্যাপারটা যেটা আমার থেকে, আমি তো একজন মেশিন বিক্রেতা, আমি জানি মেশিনে কি কাজ হয়, কিভাবে অপারেট করে, কিন্তু একজন সাকসেসফুল ফার্মারের কাছ থেকে যদি আমরা শুনে নিই যে কস্টিংটা কি আছে, বর্তমানে মেটেরিয়ালসের দাম কি আছে, তাদের খাদ্যের দাম কি, এখন যদি আপনি নিজে খাদ্য বানাতে চান সেক্ষেত্রে কতটা কম খরচে হতে পারে, সেগুলো আমরা তাহলে আমাদের যে ফার্মের যে ওনার আছে আমরা ওর কাছ থেকে শুনে নেব। আচ্ছা, আপনার যে এত গরু, প্রতিদিনে তো একটা হিউজ খাবারের খরচ থাকে। খাবারের তো খরচ আছেই। প্রতিদিন কিরকম খাবারের টাকা যাচ্ছে আপনার ফার্মে? প্রত্যেক দিন আমার ধরে নিন না 300টা গরু আছে টোটাল, মোষ আর গরু মিলিয়ে। আপনি 170 করেই এভারেজ ধরুন, 51,000 টাকা করে পার ডে খাবার খরচা আছে। আমরা যখন ব্যবসা শুরু করেছিলাম আজ থেকে 4 বছর আগে, তখন ভুসি কিনতাম আমরা 16 টাকা 17 টাকা, এখন আজকের ডেটে হয়ে গেছে 36 টাকা কিলো। আচ্ছা, এই যে আমার এই খাবারের ঘর, এই খাবারের ঘরেতে আপনার সমস্ত রকম খাবার আছে। আপনি এই দেখুন লাট করে ফেলা আছে, ঠিক আছে, এইটা উপরে আছে ভুসি, আচ্ছা, ঠিক আছে, এইটা আছে আপনার চুনি, এটা ছুলার ছিলকা, আচ্ছা, ঠিক আছে, এটাও ভুসি দেওয়া আছে, এটা রড আছে, এটা মাকাই আছে। তো এই যে এত খরচ হচ্ছে, আপনি এটাকে তাহলে ফিড ব্যালেন্স আনছেন কি করে আপনি? হ্যাঁ, খরচা কমানোর জন্য আমরা কে মেশিনারিতে আমরা গিয়েছিলাম, গিয়ে এই মেশিনটা নিয়েছি। এই মেশিনটার ফ্যাসিলিটি হচ্ছে আপনার গম আর ভুট্টা এর মধ্যে নেট আছে, আপনি যেমন সাইজ করবেন সেই রকম সাইজ পাবেন। ভুট্টা যে গুঁড়ো বাইরে থেকে কিনি আজকের ডেটে 27 টাকা করে কিলো, আমি যদি এতে যদি বানাই, আমার মার্কেটে আজকে ভুট্টা যদি আমি গোটা ভুট্টা নিয়ে আসি, ট্রান্সপোর্টিং নিয়ে 16 টাকা। তো এই ভুট্টা এখানে যদি আমি 16 টাকায় ভাঙাই, আমার 2 টাকা খরচা, আমার তো লেবার এমনিতে আমার খাটালে আছে, তারাই কাজ করে নেয়। আর এটা ঘন্টায় 1.5 টন আপনার ক্যাপাসিটি আছে। গমও দিলে আপনার ভুসি প্লাস আটা দুটো আপনি মিক্স পাচ্ছেন,
পার ডে আমার যে খরচা হচ্ছিল 170, সেটা প্রায় 120-তে চলে আসবে। মানে 50 টাকা পার ডে এক একটা গরুতে আমার সেভ করছে। প্রচুর টাকা সেভ, প্রচুর টাকা সেভ করা হচ্ছে, এই জন্য এই মেশিনটা আমাদের নেওয়া হয়েছে। আমি বেনিফিট পাচ্ছি। তো আলটিমেট যারা আছেন আমার ডেয়ারি ফার্মের যে ভাইরা আছেন, তাদেরকে আমি সাজেস্ট করতে চাই আপনারা নিন। বেশি মার্কেট থেকে খাবার কেনার থেকে নিজে প্রোডাকশন করাটা অনেক আমি বাইরে সেলও করতে পারি। আমার যারা জানাশোনা আছে তাদেরকে আমি সেল করছি, যারা 10টা 15টা গরু রেখেছে, সেখানেও আমি বেনিফিট পাচ্ছি। তো আমরা এতক্ষণ আপনাদেরকে দেখালাম এই যে বড় চটি খোল যেগুলোকে বলা হয়, এগুলো সর্ষের তেল সর্ষে বার করার পরে যে খোলটা বের হয় সেই খোল, এগুলো অনেকটা শক্ত। এই খোল আমরা এক্ষুনি গুঁড়ো করে দেখালাম। এই খোলগুলো হচ্ছে এই খোলের গুঁড়ো, আমরা যেমন প্রয়োজন হবে সেই রকম দানা বার করতে পারবো, বা সেই রকম পাউডার কতটা দরকার সেটা জালি চেঞ্জ করে আপনি কন্ট্রোল করতে পারবেন পুরোটা। এটা হচ্ছে এই খোলেরই গুঁড়ো। তো এই মেশিন থেকে যদি কেউ খোল গুঁড়ো করেও ব্যবসা করতে চায়, চাहे গবাদি পশুর খাবার তৈরি করে বিক্রি করুক, চাहे নিজের গবাদি পশুকে খাওয়াক, এগুলো মুরগির খাবারেও অনেক লাগে। তো যারা পোলট্রি ফিডের জন্য মিক্স করতে চান তারা এগুলো ইউজ করতে পারেন। এই মেশিনটা 4 HP বা 5 HP সিঙ্গেল ফেজের মোটর থেকে শুরু করে 10 HP 3 ফেজের মোটর পর্যন্ত ব্যবহার করা যেতে পারে। যেমন আপনি মোটর ভেরিয়েশন বলবেন কি রকম আছে? মেশিনের একটাই দাম আছে, কিন্তু মোটর আপনি যেরকম নেবেন মোটরের সাথে ভেরিয়েশন চেঞ্জ হতে। আপনি যদি 4 HP মোটর নিতে পারেন, 5 HP নিতে পারেন, 7.5, 10 HP। এবার আপনার যত হেভি মোটর নেবেন এর প্রোডাকশনটা ততটাই বেড়ে যাবে। আচ্ছা, আপনি কি আমাদের তাহলে দামটা একটু বলবেন যে কি রকম দামে আপনারা এই মেশিনগুলো দিচ্ছেন? ক্রাসার মেশিন আমাদের কাছে আছে 31,500 থেকে শুরু আছে। 31,500 থেকে এর থেকে ছোট মডেল রয়েছে মোটর শুদ্ধ, যাদের কম প্রোডাকশন 400 কিলো 300 কিলো সেরকম আছে। এগুলো আরও হায়ার প্রোডাকশন। এগুলো মোটর যেরকম নিচ্ছেন, কি কোম্পানির মোটর নিচ্ছেন, কত HP, সেটার উপর ডিপেন্ড করছে এটার পুরো প্যাকেজের দাম কিরকম হবে। আচ্ছা, তাহলে প্রোডাকশন অনুযায়ী আপনার রেটটা ভ্যারি করছে। হ্যাঁ, অবশ্যই। আচ্ছা, তাহলে একদম লোয়েস্ট প্রাইস কত আছে আপনাদের কাছে? একদম যদি লোয়েস্ট প্রাইস আপনি নিতে চান মেশিন আপনার 30-32 হাজার টাকা থেকে শুরু আছে। আচ্ছা, আর আপ টু কত পর্যন্ত পাচ্ছেন? 40-45 হাজার টাকার মধ্যে যদি মোটর ছাড়াও যদি নিতে চান, মোটর শুদ্ধ আপনার নিয়ে 60-65 হাজার টাকা বা তার থেকে কমে হয়ে যাবে। এবার আপনার রিকোয়ারমেন্টটা বলতে হবে, কেন কি কোম্পানির মোটর নেবেন, কত HP মোটর নেবেন। 3 ফেজের মোটরের দাম 10,000 টাকা কম, সিঙ্গেল ফেজ 5 HP মোটর কম টনে 10,000 টাকা বেশি। তো সেক্ষেত্রে আমি এই মুহূর্তে ক্যালকুলেশন করে বলতে গেলে প্রত্যেকটা আলাদা আলাদা করে ক্যালকুলেশন। আচ্ছা, আপনার এখানে কত ভ্যারিয়েন্ট পর্যন্ত, কত HP পর্যন্ত হাইস্ট? এই মেশিন আপনি 10 HP পর্যন্ত 15 HP পর্যন্ত চালাতে পারেন। ওকে, 10 HP তে আপনার 1.5 টন পর্যন্ত প্রোডাকশন দিয়ে দেবে। আচ্ছা, এই গরুর খাবার তৈরি করার যে মেশিন, এই মেশিন তাহলে কিভাবে পাবে ফার্মাররা? দেখুন স্যার, আমাদের এখানে শোরুম রয়েছে আমাদের কুলগাছিয়া, উলুবেড়িয়া, হাওড়া। আমাদের আরও একটা শোরুম রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা ক্যানিং 2-তে। তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কুলগাছিয়াতে শোরুম যদি কেউ ভিজিট করতে চান, সেক্ষেত্রে হাওড়া থেকে ট্রেনে করে আপনারা আসবেন কুলগাছিয়া স্টেশনে। স্টেশন থেকে একদম কাছে স্টেট ব্যাংকের অপোজিটে আমাদের শোরুম, বলবেন স্টেট ব্যাংকে যাব, পায়ে হাঁটা 3 মিনিটের দূরত্ব। তো আপনারা স্টেশন থেকে হেঁটে চলে আসতে পারবেন। বাসে এলেও সেম, বম্বে রোড হাইওয়েতে আপনার পীরতলা বাস স্টপ আছে, পীরতলা বাস স্টপে নেমে ওয়াকিং ডিস্টেন্স 7 থেকে 10 মিনিট। তো ওনারা ইজিলি এখানে আসতে পারবেন। আচ্ছা, ক্যানিং 2-তে যে ক্যানিং 2-তে ওখানে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কাস্টমারকে ফুল গাইড করে দেবো। আমরা লিখে হোয়াটসঅ্যাপে মেসেজ করে দেবো, লোকেশন পাঠিয়ে দেবো, বা কী রুট দিয়ে যাবেন, ওনার কাছ থেকে কোন রুট থেকে আসছেন, সব থেকে ইজি রুট আমরা ফোনেই ওনাকে হেল্প করে দেবো। আচ্ছা, আপনি যে মেশিনটার কথা বলছেন, এই মেশিনটা অ্যাভারেজ তো আপনি বললেন 30-32 থেকে শুরু করে 60-65-80 এরকম রেঞ্জের মধ্যে আছে। অনেক এরকম ফার্মার রয়েছে যাদের পক্ষে হয়তো এতটা টাকা দিয়ে একবারে একটা মেশিন নেওয়া সম্ভব নয়। তার জন্য কি এমন কোনো ফেসিলিটি আছে আপনাদের? বাজাজ ফাইন্যান্সের যাদের কার্ড আছে তারা ফাইন্যান্সে সমস্ত মেশিন পারচেস করতে পারেন আমাদের কাছে, কিন্তু বাজাজ ফাইন্যান্সে, অন্য কোনো ফাইন্যান্সে আমাদের সুবিধা নেই। আর সেখানকার ট্রান্সপোর্টেশন সিস্টেম, তার জন্য কি আপনারা সাপোর্ট দিয়ে দেবেন এখান থেকে নিয়ে যাওয়ার? যে দেখুন, নিয়ে যাওয়ার ব্যবস্থা কাস্টমার ডাইরেক্ট এখানে ভিজিট করতে পারেন। আমরা এখানে ইনস্ট্যান্ট তাকে মেশিন ডেমনস্ট্রেশন দেখিয়ে তাকে আমরা তাদের গাড়ি যদি নিজে আনেন আমরা গাড়িতে লোড করে দেব, বা যদি না আনেন উনি দেখে পছন্দ করলেন আমরা এখান থেকে গাড়ি হায়ার করে দিলাম, প্যাকিং করে গাড়িতে লোড করে দিলাম, উনি নিয়ে বাড়ি চলে যেতে পারেন। যদি কেউ না নিয়ে যেতে চান, এখান থেকে এসে সিদ্ধান্ত নিয়ে গেলেন, অনলাইনে পেমেন্ট করলেন, আমরা যে কোনো ট্রান্সপোর্টে পাঠিয়ে দিলাম, কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিলাম, এগুলো সব হয়, অসুবিধা হবে না। আচ্ছা, এইবার নিয়ে যাওয়ার পরে আফটার সার্ভিসের একটা ব্যাপার থাকে, যদি কোনো প্রবলেম হয় মেশিনারির, সেক্ষেত্রে মেশিন মাত্রই প্রবলেম হওয়ার সম্ভাবনা থাকে কম বেশি, তবে এই মেশিনগুলো সেরকম ক্রিটিক্যাল কিছু নেই।
নেই, সম্ভাবনা নেই। তারপরেও যদি অসুবিধা হয়, আমাদের ডোর টু ডোর সার্ভিস আছে। আমাদের কল নাম্বার মানে কাস্টমার কেয়ার নাম্বারে ফোন করে আপনি সার্ভিসের জন্য বলবেন। তবে ডোর সার্ভিসটা অবশ্যই ফ্রি নয়, কিছুটা চার্জেবল। তো বাড়িতে গিয়ে আপনাদের সার্ভিস দিয়ে আসবে, চার্জেবল হবে সেটা। ওকে, তো আপনারা এই রকম গবাদি পশুর খাবার তৈরি করার জন্য এরকম যদি ক্লাস সার্ভিসেশন নিতে চান, তাহলে কিন্তু আপনাদের ফার্মের কস্টিংটা অনেক কমাতে পারেন। শুধু আমি কথাটা মধ্যখানে বলি, শুধু যদি ফার্মের জন্যই আমি বলবো না, যদি কোনো ব্যক্তি চান, যাদের ফার্টিলাইজারের দোকান আছে, তারা সব গবাদি পশুর খাবার বিক্রি করে, ওনারা একটা দারুণ কস্ট দিয়ে কিন্তু মাল বাইরে থেকে নিয়ে এসে বিক্রি করে। ওনারা যদি চান তো র মেটেরিয়ালস বাজার থেকে কিনে এনে নিজেরা একটা ক্রাসার মেশিন বসিয়ে কিন্তু বস্তাজাত করে বিক্রি করতে পারে, সেখান থেকে হিউজ একটা প্রফিট পাবেন ওনারা। একদমই তাই। বা যদি কেউ ফিডেরও কোনো ব্যবসা করতে চান, পোলট্রির ফিড হতে পারে, কোনো ক্যাটেল ফিড হতে পারে, তো সেই ধরনের ফিড বিক্রি করা বা ব্যবসা করার জন্য এই মেশিন নিতে পারেন। এটা টোটালি কমার্শিয়াল মেশিন। এই ধরনের হোমমেড ফিড তৈরি করে কিন্তু আপনার লোকাল এরিয়াতে যে সমস্ত ফার্ম আছে সেখানেও সার্ভিস দিতে পারেন, অথবা আপনার ফার্মের জন্য কিন্তু আপনি নিয়ে বেনিফিট নিতে পারেন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে বলুন, এবং পরবর্তীতে এই ধরনের মেশিন নিতে চান কিনা সেটাও লিখতে ভুলবেন না। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।